হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন না বলতে পারো, আমি আগেও 4বার করেছি, এবার করলে 5বার হবে। তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টের জন্য আমি আবার ভিডিও বানাচ্ছি। তো এটা নাক ঝাড়া ভিডিও, নাক ঝাড়বো, ফ্যাট ঝাড়বো, তার সাথে মাঝে মাঝে হেঁচি দেবো। যদি হেঁচি আছে তো দেবো, না আসলে তো না হলো। তো যাই হোক, নাক ঝাড়ার ভিডিও খুব মজার, খুব হাসির ভিডিও, ফানি ভিডিও, রিকোয়েস্ট ভিডিও। তোমরা একদম রিকোয়েস্ট করেছো আমাকে, অনেকদিন ধরে রিকোয়েস্ট করে যাচ্ছ ভিডিও দাও ভিডিও দাও। তো তোমাদের জন্য এই রিকোয়েস্ট ভিডিওটা আমি বানাচ্ছি। আর হচ্ছে এই ভিডিওটা আমার 1 লাখ ভিউ পাইয়ে দিতে হবে, লাইকও দিতে হবে প্রচুর, লাইক আর শেয়ারও প্রচুর করে দিতে হবে। আমি অবশ্যই এটা আমি তোমাদের কাছে আশা করতেই পারি না। তোমরা এত রিকোয়েস্ট করছো যখন, আমিও নিশ্চয়ই এইটুকু আশা করতে পারি যে আমার এই ভিডিওটায় প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর পাবো। তো চলো, নাক ঝাড়া চ্যালেঞ্জিং ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও, মাঝে মাঝে হেঁচি আসবে, হেঁচি দেবো, নাক তো ঝাড়বই। আর হচ্ছে চ্যালেঞ্জার ভিডিও, খুব হাসির আর কি মজার, তোমাদের কাছে খুব মজার ভিডিও, তোমাদের কাছে খুব হাসির ভিডিও। তো দেখতে থাকো আর অবশ্যই সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করবে করবে করবে, মিস করো না। ভিডিও পেতে হলে লাইক কমেন্ট শেয়ার করে যেতেই হবে। তো আর চলো, সময় নষ্ট করবো না, তোমাদের মজার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করে দিই, চালু করে দিই। ঠিক আছে, হেঁচি যখন আসবে দেবো, এছাড়া দেবো না। কিন্তু নাক ফেলবো কিসে, রাখবো কিসে? বলে কপাল বন্ধু, ও বন্ধু বলে দাও, নাক ঝেড়ে রাখবো কোথায়? ঝাড়টা নিয়ে আসছি, দাঁড়াও। এটা নিয়েছি, নাক ঝেড়ে এর মধ্যে রাখবো, দেখি 1 বাটি ভরতে পারি কিনা। ঠিক আছে, যদি 1 বাটি ভরে যায় তো ভালো করে তোমাদের দিয়ে দেবো, তোমরা হা করবা, হা করবা, খাওয়াই দেবো। ঠিক আছে, তোমরা খেয়ে নেবা। তোমরা বলো না আমাকে খাওয়াই দাও মালকিন, ও মালকিন, আমার খাওয়া দাওয়া, তোমার সব কথা শুনবো। তো আমার কথা শুনতে হবে এটা, যে আমার ভিডিওতে তোমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, মানে শেয়ার বেশি করে দেবে। কমসে মানে 1 লাখ 2 লাখ ভিউ চাই এটার মধ্যে। আর এটা জমা রাখবো, তোমরা হা করবে, খাওয়া দেবো, খাও খাও খাও। চলো চালু করি, চালু করি, চালু করি। বাবা রে বাবা, দেখো লেগে গেছো, ঠোঁটে লেগে গেছো। পেকে গেছে, ঝুলো হয়ে গেছে, বেরোচ্ছে না। ঠিক আছে, কাশি হলো, কম বেড়েছে। বেরোচ্ছে, বের করছি। এইটুকু বেরোচ্ছে, এইটুকু। ঠিক আছে, তোমরা যে যে খাবে এটা ভেতরে রেখে দিচ্ছি, হাঁ করবে, এখানে খাওয়াই দেবো। ঠিক আছে, বেরোবে একটু, দেখি চেষ্টা করে তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের জন্য আমি আসি, ঝুমকা ঝুমকা, তোমাদের জন্য আমি আসি। কেউ কিন্তু ভুলে যেও না আমাকে, সবাই ভুলে গেছো, বুঝতে পারছো, অনেকদিন ভিডিও আপলোড করি না ইউটিউবে, তাই তোমরা সবাই আমাকে ভুলে গেছো। তার জন্য যে কটা ভিডিও দিচ্ছি, ভিডিওতে তোমাদের ছাড়া পাচ্ছি না। ছাড়া দাও দাও, ছাড়া দাও। ছাড়া না দিলে আমি কী করে ভিডিও বানাবো? এখন থেকে আমি ভিডিও দেবো, আপলোড করবো, কিন্তু ছাড়া দিতে হবে, ডাকে ও ডাকি, ছাড়া দাও বন্ধুরা। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও বাবা। ছিনছিন করে, ছুচুরি লাগে, ছুচুরি লাগে, নাক ঝাড়ি। এই দেখো, আকর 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 আকর,
রাখো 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 রাখো। তা বলো ভিডিওটা কেমন লাগছে? তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে দাও আর আমাকে কমেন্ট করে জানাও আর লাইক করো। চলো তাহলে ভিডিওটা আর একটুখানি বাড়াই নি, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো ভিডিওটা এখানে রাখি, তোমরা সবাই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওতে 1 লাখ ভিউ চাই। ভিডিওটা এখানে শেষ করছি, বাই। তোমরা সবাই ভালো থাকো আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে আর দেখবে। আর অনেকদিন পরে ভিডিও দিচ্ছি তো, তাই আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আবার ভিডিও দেবো অবশ্যই। এবার যখন ভিডিওটা শুরু করছি এবার থেকে রোজই ভিডিও পাবে, ছোট বড় যেটুকু সম্ভব হবে ভিডিও দেবো, ঠিক আছে? তোমরা শুধু আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করো আর অবশ্যই ভিডিওটাতে শেয়ার করে দিও, এইটুকু তোমাদের কাছে আশা রাখি। বাই।